আমরা রাজশাহীতে আসছি চাঁপাইনবাবগঞ্জে ঘুরতে। এখানে আমরা বারবিকিউ পার্টি করতেছি। কালকে 14 তারিখ পুরান ঢাকায় সাফাইন হবে, এটা সবাই জানেন। তো আমরা সেই জন্য আজকে আমরা একটা পার্টির আয়োজন করছি। তো বারবিকিউ পার্টিটা একটু দেখাবো আপনাদের কিভাবে কি করতেছি। হ্যালো গাইস, তো আমরা এসে পড়েছি আমাদের যে এখানে বারবিকিউ চিকেনটা রান্না হচ্ছে। দেখেন, এখানে স্থানীয়রা চাঁপাইনবাবগঞ্জে যারা থাকে তারা যে চুলা ব্যবহার করে তা আমরা নিয়ে নিয়েছি আমাদের বারবিকিউ চিকেন বানানোর জন্য, কারণ এখানে বারবিকিউ যে মেশিনগুলো আছে সেগুলো পাওয়া যায় না। এখানে আমাদের ইসমাইল মামা আছে। অনেক সুন্দরভাবে যে ঘ্রাণটা যে আসতেছে সেটাই অনেক টেস্টি হবে বলে মনে করছি। তো খাওয়ার পর আমরা বুঝতে পারবো। আর ভিতরে দেখেন আমাদের যে আরেকটা ফয়েল পেপারের ভিতরে দেখছেন, আমরা আগুনের ভিতরে দিয়ে দিচ্ছি, ওটা বের করা হচ্ছে। অনেক সুন্দরভাবে আগুন জ্বলে উপরে যে বারবিকিউ চিকেনটা আছে সেগুলো তৈরি হচ্ছে। ইনশাল্লাহ টেস্ট করার পরে আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট জানাতে পারবো। তো সাথে থাকুন, দেখি কি হয়। আমরা ফয়েল পেপারটা খুলে দেখতেছি কিরকম হয়েছে। অনেকটা পুরা উপরে যে একটু পুরা হলেও ভিতরটা একটু ভালো হয়েছে। আমাদের বারবিকিউ যে মাংসটা ছিল চিকেন, সেটা হয়ে গেছে। তার সাথে আছে সালাদ এবং রুটি। আপনাদের দেখাচ্ছি কি কি আছে। সালাদ বানিয়েছি আমি নিজে, সালাদটা সবাই প্রশংসা করলো। আর রুটি আছে, রুটি কিনে এনেছি। এবং এই যে ফয়েল পেপার দিয়ে যেটা করেছিলাম বাম সাইডেরটা এবং ডাইন সাইডেরটা হলো কয়লাতে পোড়ানো। দুইটা মিলে আমরা এখন টেস্ট করব। সো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য।